অ্যামাজন রেন ফরেস্ট। চোখে দেখার স্বাদ হয়তো আমাদের অনেকের আছে, তবে সে স্বাদের কিছুটা এখানে এসে উপলব্ধি হয়েছে আমার। সাধারণ গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া একটি খাল এতটা মুগ্ধতা ছড়াতে পারে, তা স্বচক্ষে পরখ করে না দেখলে অবিশ্বাস্য মনে হবে, এটাই স্বাভাবিক। কি নেই এখানে? ঘোলা জলের স্রোত, থেমে থেমে বৃষ্টির ঝরে পড়া, ঘন বুনো গাছের সবুজ ছাউনি, তার মাঝে পাখিদের কুহুস্বর, পাতায় পাতায় যেন সুর তুলে যাচ্ছে। প্রকৃতি এখানে অরণ্যবতী। কোলাহলকে একবার বিসর্জন দিন, এমন দিনে একবার নিজেকে আবার খুঁজে দেখুন। আপনার শৈশব, কৈশোরের সত্তা লুকিয়ে নেই তো এমন কোনো জলের স্রোতে, এমন কোনো ভেজা গাছের শাখায়? পেয়ে গেলে তাকে আর একবার আলিঙ্গন করে নিন। তাকে জিজ্ঞেস করুন, দেখা কি হবে আবার কোনো বাদল দিনের প্রকৃতির আঙিনায়? প্রকৃতি কিছু সময় ক্ষুদ্র পরিসরে আমাদের মাঝে তার অন্দরমহলে প্রবেশের পথ খোলা রাখে। সে পথ চিনে নিতে পারলেই যাওয়া যায় তার অসীম গভীরে। প্রকৃতির খোঁজে দূরযাত্রা আমাদের এক নিয়ম হয়ে দাঁড়িয়েছে। গ্রামে বৃষ্টির দিনগুলোতে আমরা হয়তো কাদামাটির ভয়ে ঘরের বাইরে পা ফেলতে দ্বিধা করি, কিন্তু এই কাদামাটি আমাদের প্রকৃতির খুব কাছে নিয়ে যায়। একবার আপনার পাশে দাঁড়িয়ে থাকা গাছটির দিকে অনুসন্ধানী চোখে তাকিয়ে দেখুন। কে জানে, আপনি হয়তো আজও তার প্রকৃত সৌন্দর্য অনুধাবনই করতে পারেননি। এখান থেকে কিছু দূরে এই খালেরই ওপর একটি বাঁধ রয়েছে। আমাদের গন্তব্য এখন সেখানে। এই সেই বাঁধ। বাঁধের উপর দিয়ে খালের পানি বয়ে যাচ্ছে তার আপন গতিতে। এই বয়ে যাওয়া পানির ঠিকানা কোথায় হয়তো পানির তা জানা নেই। নিরুদ্দেশ যাত্রাই যেন তার গ্রহ। তাই তো বাঁধটি নিয়ে যেতে পারলে আরও উচ্ছ্বসিত হয়ে ওঠে সে। কলকলিয়ে ছলছলিয়ে বয়ে যাওয়া ছাড়া আর কিছুই যেন তার ডায়েরিতে থাকতে নেই। বাঁধের ওপর জলের স্রোত কিছুটা বেশি হওয়ায় আমরা জলে পা ফেলার সাহস করতে পারলাম না। 2 দিন পর আবার আসবো সমীপে, আমরা বাঁধকে বিদায় জানালাম।
সেখান থেকে পৌঁছে গেলাম অপর একটি ব্রিজে। খালটি এই গ্রামের প্রায় 3 দিক বেষ্টন করে রেখেছে। এই ব্রিজ থেকেই গ্রামটি সবচেয়ে কাছে পড়ে। আমরা ব্রিজের নিচে নেমে এসেছি। পাশের বাঁশঝাড় থেকে কয়েকটি বাঁশের মাথা জলের উপর এসে পড়েছে। মনে হচ্ছে হাতি তার সুর নামিয়ে জল পান করছে। পাশের গ্রামের একজন এসেছে জাল নিয়ে মাছ ধরার জন্য। তিনি হয়তো হতাশ হলেন, স্রোতের কারণে জাল পানিতে না ডুবে ভেসে যাচ্ছে। জাল পানিতে ডুবতে দেরি হলে মাছ পালিয়ে যায়। কি নিশ্চুপ, কি নীরবতা, যেন দূরবাসী কোনো প্রিয়জনের কাছে চুপচাপ ছুটে চলা। পথে কারোর সাথে কথা বললেই হয়তো হবে দেরি, পাওয়া যাবে না সেই প্রিয়জনের দেখা। আমরা এখান থেকেও বিদায় নিলাম। বলেছিলাম 2 দিন পর আবার বাঁধে ফিরব। আজ ফেরার সময় হয়েছে। এটি একটি লিচু বাগান। বাঁধে যাওয়ার পাশেই এর অবস্থান। বাগানের মাঝে একটি ভিউ পয়েন্ট থাকায় এখানে একটু উঁকি দিয়ে নিলাম। গত 2 দিন ধরে তেমন বৃষ্টিপাত না হওয়ায় বাঁধে জলের প্রবাহ কমেছে। এবার বাঁধে নামার সাহস করলাম। তারপরেও একটা ভয় কাজ করছে। বাঁধের ওপর সবুজ শ্যাওলা জমে আছে, সেগুলো খুব পিছিল। একবার পা পিছলে গেলেই একদম জলের ভেতরে পড়ে যাওয়া ছাড়া আর উপায় থাকবে না। বাঁধের পানি আজ অনেকটা স্বচ্ছ। স্বচ্ছ পানি কাঁচের দেয়াল তুলে বয়ে যাচ্ছে। কাছ থেকে দেখার অনুভূতি অসাধারণ, অনেকটা জলপ্রপাতের মতো। আর 2-1 দিন পর বাঁধের নিচের জলের উচ্চতা আরও কমে যাবে। তখন বাঁধ থেকে পানি আরও নিচে পড়বে। সে দৃশ্য হবে আরও সুন্দর। জায়গাটা সত্যিই অসাধারণ, তবে কেবল বর্ষাতেই তার এমন সৌন্দর্য উপভোগ্য হয়ে ওঠে। শুকনো মৌসুমে জল শূন্যতায় দারুণ ঘুরতে হয়। আমাদের সময় হলো ফেরার। লাইক বাটন আর অনুভূতির বাক্সে আপনার উপলব্ধির কথা জানাতে ভুলবেন না। দেখা হবে বারবার, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো প্রস্থানের অনুমতি।